তো হেই হোয়াটসঅ্যাপ ইউ বিউটিফুল পিপলস, আশা করছি সবাই ভালো আছো। তো বেসিক্যালি আজকে সিনটা হচ্ছে কিছুটা এরকম যে আমি ফ্লিপকার্ট থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো সেগুলো ফাইনালি আজকে আমার কাছে পৌঁছে গেছে। তো চলো সেগুলোকে আনবক্স করি আজকে। সো ফাইনালি গাইজ, আমার ডিউক 390-র জন্য যে সমস্ত পার্টসগুলো অর্ডার করেছিলাম, আমি দেখতে পাচ্ছ ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, তো দুটো পার্টসই চলে এসছে। তো এরপর চলো এগুলোকে আনবক্সিং করি আর দেখাই যে কী এসছে এগুলোতে। সো ভাই, প্রথমত এক হাতে আমি ভিডিও বানাচ্ছি, তো তার জন্য বক্সগুলো আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি। জিনিসপত্র এটা কেটে নিয়েছি অলরেডি। তো গাইজ, কী এসছে এটা? সো here is the burn pipe of my Duke 390. তো আশা করি বুঝতেই পারছো এটার ভেতরে কি আছে। তো চলো এটাকে এবার আনবক্স করি, যে তোমাদেরকে দেখাই। ও ভাই সাহাব, what a প্যাকেজিং ভাই! প্যাকেজিংটা খুলতে খুলতে আমার দম ছুটে গেল। তো প্যাকেজিংয়ের ভেতরে আরেকটা প্যাকেট আছে, মানে ও ভাই বিশাল ভারী আছে। So here is the exhaust, দেখতে পাচ্ছ ভালো ভারী আছে ভাই, প্রো রেসিং এক্সস্ট। ওকে, ভাই সাহাব প্রিমিয়াম কোয়ালিটির এক্সস্ট লাগছে এটাকে আমার। তো এটা হচ্ছে ক্ল্যাম্পগুলো, হ্যাঁ এটা ক্ল্যাম্পটা, এটা সাইডে থাক এখন মতো। আর মেন যে জিনিসটা, ও ভাই সাহাব, সো এক্সাইটেড সবাই দেখার জন্য। তো চলো এটাকে ওপেন করি। ভাই সাহাব, what a sexy exhaust ভাই, লিটারালি সেরা লাগছে এক্সস্ট আমার ভাই। তো ভাই আর কি, জিনিসপত্রগুলো এসে গেছে, এরপর আমি আর থাকতে পারছি না। এরপর আমি চললাম সিধা আখিলদার গ্যারেজে গিয়ে জিনিসপত্রগুলো ফিট করাই আর এর সাউন্ড শুনি। ভাই অনেক দিন থেকে লাগাবো করছিলাম জিনিসটা, কিন্তু লাগানোর টাইম পাচ্ছিলাম না, মানে কিনে উঠতে পারছিলাম না। মাঝখানে কিনেছিলাম একবার রিটার্নও করেছিলাম, কারণ কোয়ালিটি খুব একটা ভালো আসেনি। তো যাই হোক, এখন মতো চলো আখিলদা গ্যারেজের দিকে যাই। আর আজকে ওয়েদারটা খুব খারাপ আছে, আজকে আমি গোপ্রো আর বার করছি না। তো ওটাই আর কি, আজকে জাস্ট আমি আর গোপ্রো কোনো তোমরা ফুটেজ দেখতে পাচ্ছ না আজকে। আই এম সরি, কারণ ওয়েদারটা খুবই খারাপ ভাই। আজকে যদি গোপ্রো বার করি ভাই, একে বলে গোপ্রো ওয়াটারপ্রুফ, কিন্তু ভাই মোটো গোপ্রো ওয়াটারপ্রুফ হয় না। যখন তুমি কেসটা লাগাও তখন ওটা ওয়াটারপ্রুফনেস চলে যায় সব কিছু। আর একবার ভিজে গেলে ভাই কে ওয়াটারপ্রুফ কে কোথায় কেউ দেখবে না, ফুটে গেলে আপনকা জায়গা। ছোড়ো, আজকে চলো, আজকে ফোন দিয়েই শ্যুট হবে যা হওয়ার। 2000 years later. তো ভাই পোপট হয়ে গেছে, আখিলদার গ্যারেজ আজকে বন্ধ, সব বৃষ্টির জন্য ঘর চলে গেছে। তো চলো সামনে দিয়ে কোথাও যাই, সামনে তো নিঘাত কোথাও না কোথাও তো পাবো যেখানে করে দিতে পারবে। তো চলো সামনের দিকে বেরোই আমি এখন মতো। তো ভাই ফাইনালি এসে গেছি আমি গাড়ির কাজ করাতে, দোকান পেয়ে গেছি এখানে। তো দাদা কাজ করছে অলরেডি, গাড়িটা ভেতরে ঢোকানো হচ্ছে। তো ফাইনালি এক্সস্ট খুলে গেছে, একবার অন করো। ফাইনালি গাইজ এটা খুলে গেছে, ভাই সাহাব কি ওয়েট ভাই এটা। তো খুলে এরপর যেটা আফটার মার্কেট আমি কিনে নিয়ে এসেছি সেটা লাগানোর প্রসেস চলছে, এখন মতো লাগানোর প্রসেস চলছে। তো হোক, তো ফাইনালি ফিটিংস ডান। তো এখন মতো ব্যাপারটা হচ্ছে এখানে যে
ক্ল্যাম্পগুলো ছিল, তো ক্ল্যাম্পগুলো লাগছে না কারণ ক্যাপিংটা অনেক ছোটো আছে। তো প্ল্যান হচ্ছে যে এইখানটাতে আর এখানটাতে একটা ওয়েল্ডিং মেরে দেবো, তাহলে এটা স্টক এক্সস্টার মতোই এরকম হয়ে যাবে। জিনিসটাকে যখন খোলার থাকবে তখন আমি পুরোটাকে এমনি করে টেনে বার করে নেবো, পুরো এক্সস্টার সমেত বেঞ্চ পাইপটা বেরিয়ে চলে আসবে। তো বাস এখন মতো ফিটিংস ডান, ওই ওয়েল্ডিংটা হয়ে যাক, তারপরে একবার ডিবি কিলার সমেত আর একবার ডিবি কিলার বাদে দুটোই সাউন্ড শোনানো হচ্ছে। সো ফাইনালি গাড়ির কাজ কমপ্লিট। তো এরপর একবার ডিবি কিলার নিয়ে তোমাদেরকে সাউন্ডটা শোনাই আমি। তো ফাইনালি ডিবি কিলার রিমুভ হয়ে গেছে। তো এবার ডিবি কিলার সারা সাউন্ডটা শুনতে আমিও এক্সাইটেড। চলো সাউন্ডটা শোনানো যাক। সো ফাইনালি গাইজ ঘর চলে এসেছি, এক্সস্ট ফিটিংস হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়েছে অলরেডি, দুটো সাউন্ড ছড়িয়ে দেওয়া হয়েছে। আর আমি এখন মতো ডিবি কিলার ছাড়াই এটাকে ইউজ করছি, কারণ আমি চালিয়ে দেখলাম, গোপ্রো তো এখন আমি ইউজ করিনি। তো আমি চালালাম, খুব একটা মানে যে সাউন্ড আছে সেরকম কোনো ব্যাপার নেই, নর্মাল, কিন্তু থ্রটল রেসপন্সটা খুব সুন্দর লাগেছে মানে আমার মতে, ঠিক আছে। কিন্তু যদি কেউ যদি সাউন্ড চাইছো তা কিন্তু রেজোনেটর অবভিয়াসলি খুলতে হবে, একটু আমি বলতে পারি। তো আমার সাউন্ড খুব একটা বেশি দরকার ছিল না, কারণ আমার সাউন্ডের জন্য তো ভাই দাঁড়িয়ে আছে ভেতরে একটা গাড়ি। এটা আমার মেনলি দরকার ছিল পাওয়ারটার জন্য। তো পাওয়ার গ্রিপিংটার পাওয়ার মানে রেসপন্সটা খুব বেড়েছে, থ্রটল রেসপন্সটা। এরপর যদি এর যেটা হয় বলে এয়ার ফিল্টারটা যদি লাগানো হয় তো অটোমেটিক এর আরও ফ্লোটা বাড়বে, আই থিঙ্ক আরও পাওয়ার রেসপন্স বাড়বে। সো এটুকুই আজকের মতো। সো ফাইনালি গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখা হচ্ছে নতুন কোনো এক ব্লগে, ততদিনের জন্য টাটা, বাই বাই, অ্যান্ড রাইড সেফ, রাইড হার্ড।